হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, বং ব্লগার সুস্মিতা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকের একটা রেসিপি করে দেখাবো এই গরমকালের সময় রিচ না খেয়ে পাতলা করে মাছের ঝোল কেমন করে খাওয়া যায়। প্রথমে মাছগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর একই তেলের মধ্যে ঝিঙেও ভেজে নেব। কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে, ঝিঙে ভাজার সময় একদমই লবণ দেওয়া চলবে না, তাহলে কিন্তু ঝিঙে থেকে অনেকটাই জল বেরোবে। ঝিঙে ভাজা হয়ে যাবার পর একই তেলের মধ্যে 1 চামচ 5 ফোড়ন ও 2টো কাঁচা লঙ্কা চিরা অ্যাড করে দিলাম। তারপরে লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে আসার পর ডুমো করে কেটে নেওয়া টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটোটা দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর টমেটোটা যেহেতু শক্ত থাকে, নরম হওয়ার জন্য সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আদা, কাঁচা লঙ্কা, জিরে ও ধনে সমস্ত কিছু বাটা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তলায় হালকা লেগে আসার জন্য সামান্য একটু জল অ্যাড করে দিলাম। তারপরে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে মিনিট 10 জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। মিনিট 10 পর আবার ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নেওয়ার পর হলুদের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার ও সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। সমস্ত কিছু মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। সমস্ত কিছু মশলা দিয়ে কষানো হয়ে যাবার পর আবারও সামান্য একটু জল অ্যাড করে দিলাম। আলুটা যাতে সিদ্ধ হয়ে আসে তার জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পর নাড়াচাড়া করে এবার দেখে নেব যে আলুটা সিদ্ধ হয়ে এসেছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে আসলে ভেজে রাখা ঝিঙেগুলো অ্যাড করে দেব। ঝিঙে দিয়ে সমস্ত কিছু মশলা আবারও কষিয়ে নেব। সমস্ত কিছু মশলা দিয়ে ঝিঙেটা কষানো হয়ে যাওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দেব। তারপর ঈষৎ উষ্ণ জল অ্যাড করে দিলাম। দিয়ে ঝোলটা ফুটে আসলে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। ব্যাস, এখানে কিন্তু আর কোনো মশলাই লাগছে না। যা করার আমি কিন্তু কষানোর সময় গোটা মশলাই বেটে আর কি দিয়েছি। এখানে রান্না একেবারেই রেডি। ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।